এই লাউটাকে কেটে এটার ভিতরে এখন ফুলগুলোকে ঢুকিয়ে দেই, হয়ে গেল ফুলদানি। এবার এটা গিয়ে বউকে দিয়ে আসি। বউ, এই নাও তোমার জন্য ফুলদানি এনেছি। আরে বা, এটা তো খুব সুন্দর দেখতে। কই দেখি, এটা কোনো ফুলদানি হলো নাকি? এর থেকে ভালো তো আমার বাড়িতে আছে। এই নাও বউ। না, এটা আমি নিব না। বন্ধুরা, ওই বুড়োটা বউয়ের জন্য বানানো ফুলদানিটা ফেলে দিল আর আমাদের জানা তাই বলে অপমান করলো। তাই আমি এই কাঠটা দিয়ে আমার বউয়ের জন্য এমন একটা ফুলদানি বানাবো যা দেখে ওই বুড়োটা অবাক হয়ে যাবে। কিন্তু তার আগে তোমরাও যদি তোমাদের প্রিয় মানুষটিকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এই তো দেখতে দেখতে ফুলদানিটা তৈরি হয়ে গেল। এই নাও বউ, তোমার জন্য একটা সুন্দর দেখে ফুলদানি বানিয়ে নিয়ে আসলাম। আরে বাহ, এটা তো আরো সুন্দর দেখতে গো। এটা আমার খুব ভালো লেগেছে গো, তুমি আমাকে অনেক ভালোবাসো।